গুড মর্নিং, ডে 3 অফ ডায়মন্ড হারবার। আজকে সকাল সকাল বেরিয়েছি। আই ওয়াজ ইন হোটেল ব্লু বার্ড এবং খুব ভালো নাইট স্পেন্ড হলো। আই উইল শেয়ার দ্য লোকেশন উইথ ইউ গাইজ এবং ওটার কীরকম রেট আছে, কী ক্লারিফিকেশনস আই উইল মেক ইট। এবং এখন আমি একটু এদিকেই বেরিয়েছি, আমি গঙ্গার ঘাটেও যাব। সো আজকেই লাস্ট, আমি ফিরে যাবো আজকেই। ভেবেছিলাম 2 দিন হবে, বাট আরেকদিন এক্সটেন্ড হলো। সো আজকে দিনটা এনজয় করতে হবে। সো চলো দেখে নিই কী কী আছে। প্রায় 6 কিলোমিটার 7 কিলোমিটার ভেতরে আউটস্কার্ট এরিয়া, হোটেল ব্লু বার্ড, একদম গঙ্গার পাড়ে। গুড অ্যাম্বিয়েন্স, ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসতে পারো সবাই। এবং এটা একটা হোটেলের পাশে আর কি বাগান, তো ওখানে ঘুরতে এসেছি, দেখছি বেশ সুন্দর। ভিডিওসগুলো তো দেখলেই, আরও কিছু ক্যাপচার করব। ঠান্ডা আছে মোটামুটি, আমার ঠান্ডা লাগে না সেটা আলাদা ব্যাপার, বাট আমি এটাই ঠিক আছি। এই অবস্থা অসাধারণ ঠান্ডা লাগে না, কিন্তু ঠান্ডা আছে। মানে অনেকেই দেখছি একেবারে পার থেকে মাথা, মানে মাথার থেকে পা অব্দি কিছু দেখা যাচ্ছে ঠান্ডা, বালুকের মতো ঠান্ডা আছে। তো আমি আরও এমবিয়েন্সগুলো দেখাচ্ছি, দেখো তোমরা, ভালো লাগে।
গ্রামের ফসল উইদাউট পেস্টিসাইডস আই গেস। এবং অনেক দিন পর আমি এরকম একটা অ্যাম্বিয়েন্স পেলাম যেটা খুব ভালো এবং খুব শান্ত, শহর থেকে অনেক দূরে। তো ইটস আ গ্রেট থিং। দেখলেনি, এবার আমি গঙ্গার ঘাটে যাব। তো যাওয়া যাক। জায়গায় দেখাচ্ছি সুন্দর ঠান্ডা পড়েছে, বাট যদিও বা আমার জন্য নয়। সাইডে গঙ্গার ঘাট।
দেখালাম জায়গাগুলো, কমেন্ট বক্সে জানাবে সবাই কেমন লাগছে। এবার আমার যাওয়ার পালা, বিকজ ট্রেন খুব কম, বাড়ি ফিরতে হবে। 25শে ডিসেম্বর, অনেক কাজ আছে, পার্টিজ আছে, ফ্রেন্ডস আছে, ফ্যামিলি আছে। সো তারা যাওয়ার কিছু ভিডিওস আমি দেখাবো যদি তুলতে পারি, ফোনে বেশি চার্জ নেই। সত্যি আমি প্রচণ্ড আনপ্রফেশনাল, নেক্সট টাইম থেকে প্রফেশনালি করবো যাতে চার্জ থাকে, সব কিছু ঠিক থাকে। সো এটা হলো রুমটা। প্রথমে ওয়াশরুমটা দেখাই। আর গেলাম না, পরিষ্কারই আছে মোটামুটি। সকালকে রাত্রে আমি এখানে ছিলাম। এটার কস্ট হচ্ছে 850। এখানে স্টার্টিং রেট হচ্ছে 800, কোভিডের জন্য 800, নাহলে এটা অনেক 500-600-এর মধ্যে হয়ে যায়। নন এসি রুম, শীতকাল এসির কোনো প্রয়োজন নেই। অ্যান্ড দ্য বেস্ট পার্ট ইজ ব্যালকনি আছে। So you can look outside also. এখন চেক আউট করার পালা, প্রায় 8:30 বাজে। আবার ডায়মন্ড হারবার কবে আসবো জানি না। ডেফিনেটলি তোমরা আসলে এই জায়গাটা ভিজিট করো। দ্যাট ইজ ইন ডায়মন্ড হারবার, রিভারসাইড, হোটেল ব্লুবার্ড এবং তার পাশে এরিয়াসগুলো খুব সুন্দর। অ্যান্ড ডেসক্রিপশানে আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো অ্যাড্রেসের। তো টাটা। তো হাই, অন দ্য ওয়ে টুয়ার্ডস হোম। ট্রেন একটু পরেই। খুব ভালো লাগলো 2-3 দিন অন ডায়মন্ড হারবার। সবাই ভিডিও ব্লগটা দেখো, আমার ফেসবুক পেজটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টেক কেয়ার, বাই বাই।